আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুবই ভালো আছেন। আজকে আমি আমার ব্যক্তিগত কাজের জন্য একটি পিসি বিল করব এবং আপনাদের যদি 30 থেকে 36 হাজার টাকা পর্যন্ত বাজেট থাকে তাহলে আজকের পিসি বিলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো চলুন প্রথমে দেখে নিই আমরা কি কি প্রোডাক্ট দিয়ে আমরা পিসিতে বিল করেছি। তবে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, আমি আমার পিসি বিল্ডের ভিতরে কিছু কিছু প্রোডাক্ট একেবারে নর্মাল নিয়েছি, কারণ হচ্ছে আমার কিছু টাকা বাজেট কম ছিল। তবে আমি যেভাবে পিসি বিলটি করেছি সেখানে কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা প্রথমে আমাদের পিসি বিলটি দেখে আসি। তো প্রথমে কথা বলি প্রসেসরটিকে নিয়ে। ভাইরে ভাই, বিশ্বাস করবেন রাসেল ভাই, এই প্রসেসরটির জন্য আমরা কতগুলো মার্কেট ঘুরেছি আমি নিজেও বলতে পারবো না। যাই হোক, এই প্রসেসরটিকে আমরা অনেক জায়গায় খুঁজেছি, অনেক স্টোরে খুঁজেছি, এক এক জায়গায় এক একটা প্রাইস। প্রথমে আমরা যে স্টোরে গেছিলাম, যে শপে গেছিলাম, সেই শপ থেকে এটার প্রাইস জানতে পারি আমরা 14,000 বা 14,500 টাকার মতো আর কি, বা 14,600 টাকা মেবি চাইছিল। দেন আমরা আরও অনেকগুলো স্টোরে ঘুরি, অনেকগুলো শপে ঘুরি, যেখানে এটার প্রাইসটা কেউ 14,000 বা 14,500, কেউ 15,000, কেউ 16,000 পর্যন্ত দাবি করতেছিল। তো প্রসেসর হিসেবে আমি নিয়েছি ইন্টেলের Core i5 10 জেনারেশন, আর যেটার মডেল হচ্ছে 10400, আর এটার ক্যাশ ডাটা হচ্ছে 12 MB। এই প্রসেসরটি আমার জন্য বেস্ট মনে হয়েছে আমার কাজের জন্য, যার কারণে এটা আমি নিয়েছি। আর এটা আপনারা বর্তমানে মার্কেট মূল্য কত পাবেন ভিডিও লাস্টে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিব। অতএব আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, এবং কি এই পিসিটা, আমি যে পিসিটা বিল করেছি সেই পিসিটা আপনাদের প্রয়োজন কিনা সেটাও একটা ধারণা পেয়ে যাবেন। এই প্রসেসরটা আপনারা যারা টুকটাক গেমিং করেন বা ফ্রি ফায়ার, পাবজি, এগুলো তো কোনো ব্যাপারই না। এর পাশাপাশি অফিসের কাজগুলো বা হালকা পাতলা ভিডিও এডিট করেন, যেমন ক্যামটাসে, ফিল্মোরা বা এই টাইপের যেই অ্যাপসগুলো আছে সেগুলোতেও করতে পারবেন। সেই সাথে আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ এবং কি অ্যাডোবি প্রিমিয়ার প্রো এগুলোতে রান করতে পারবেন দুশ্চিন্তায়। এই প্রসেসরটি নিয়ে আরো বিস্তারিত একটা ভিডিও দেখে নেবেন ইউটিউব থেকে, তাহলে আপনারা একটু বেটার আইডিয়া পাবেন। এরপর আসি মাদারবোর্ড নিয়ে। মাদারবোর্ড হিসেবে আমি নিয়েছি গিগাবাইট H510 যে মডেলটা আছে সেটা, এবং এই মাদারবোর্ডটি ইন্টেল কোর 11 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। এই মাদারবোর্ডে 2টি র্যাম স্লট আছে এবং ইত্যাদি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তারপর আসি র্যাম নিয়ে। এটার র্যাম হিসেবে আমরা নিয়েছি কোরশিয়ার ব্র্যান্ডের নাকি কোরাইশ ব্র্যান্ডের, যাই হোক এই ব্র্যান্ডের আমরা DDR4 8GB র্যাম 32 মেগাহার্টসের যেই মডেলটা আছে সেটার, এবং এটা কোরাই 7 পর্যন্ত সাপোর্ট করে। তারপর এটা আমরা গ্যারান্টি পাচ্ছি 3 বছরের ওয়ারেন্টি আর কি। এই র্যামের ইনফরমেশনও আপনারা চাইলে গুগল থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। তারপর আসি আমরা SSD নিয়ে। SSD হিসেবে আমি নিয়েছি TRM ব্র্যান্ডের 256GB যে SSD আছে সেটি, এবং এটির আমরা গ্যারান্টি পেয়ে যাচ্ছি 5 বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টি যেটা বলেন। তো এটার মডেলটা হচ্ছে N100 Pro। এটার ফুল ইনফরমেশন আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর আসি মনিটর নিয়ে। যেহেতু আমার বাজেট একটু কম ছিল, যার কারণে মনিটরটা আমার একটু লো হিসেবে নিতে হয়েছে। তো আমি চিন্তা করলাম যদি মনিটরটা লো নেই, বাকি টাকা যদি আমি প্রসেসর কিংবা অন্য ক্ষেত্রে কাজে লাগে, তাহলে যে কোনো সময় মনিটরটা আমি আপডেট করতে পারবো। কিন্তু প্রসেসর একবার কিনে ফেললে পরের বার আপডেট করতে একটু হিমশিম খেতে হতে পারে, যার কারণে আমি মনিটর নিচ্ছি একটু নর্মাল নন ব্র্যান্ডের একটি মনিটর, আর যেটার নাম হচ্ছে StarXR। এই মনিটরটি 19 ইঞ্চি, আর এটার 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছি আমি। যাই হোক, আমার মনে হচ্ছে যে আমি এই মনিটর দিয়ে আমি কাজ চালিয়ে নিতে পারবো, যার কারণে এই মনিটরটা আমি নিয়েছি। আপনাদের বাজেট ভালো হলে আপনারা ভালো ভালো SP বা অন্য ব্র্যান্ডের যে কোনো ভালো একটা মনিটর নিতে পারেন। মানে এই মনিটরটি খারাপ তাও আমি বলবো না, এই মনিটরটি আমি প্রায় 3-4 দিন ব্যবহার করতেছি, খুবই ভালো একটি মনিটর। তাদের বাজেট কম আছে তারা অবশ্যই সেই বাজেট অনুযায়ী এই মনিটরটি ক্রয় করতে পারেন, খুবই ভালো একটি মনিটর। তারপর আসে কেচিং। তো কেচিং হিসেবে আমি নিয়েছি PC পাওয়ারের মডেল নাম হচ্ছে 180O। তো এই কেচিংটা নেওয়ার আমার মূল কারণ হচ্ছে আমার বাজেটটা মোটামুটি কম ছিল, যার কারণে আমি কেচিংটাও মোটামুটি একটু লো লেভেলে নিয়েছি। কিন্তু
এই কেচিংটা খুবই জনপ্রিয় এবং কি খুবই কার্যকরী। এই কেচিংয়ের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটি পাওয়ার সাপ্লাই, আর যে পাওয়ার সাপ্লাইয়ের গ্যারান্টি আছে বা ওয়ারেন্টি আছে 2 বছরের। এই 2 বছরের মধ্যে আপনাদের এই পাওয়ার সাপ্লাই কোনো সমস্যা হলে ওনারা রিপ্লেস করে দিবে। সব মিলিয়ে এই কেচিংটা আমার কাছে তেমন ভালো না লাগলো, কেচিংটা আসলে অনেক ভালো। কারণ আমার কাছে ভালো লাগে না, আমি চেয়েছিলাম যে একটা RGB কেচিং নিব বা একটু ট্রান্সপারেন্ট গ্লাস সহ একটা যে কেচিংগুলো পাওয়া যায় গেমিং কেচিং, সেগুলো আমি নিব। কিন্তু দুর্ভাগ্যবশত আমার বাজেট একটু কম থাকার কারণে আমি এই কেচিংটা নিয়েছি। তো চলুন আমরা এখন প্রত্যেকটা প্রোডাক্টের দামগুলো জেনে নিই। প্রথমে আসি প্রসেসরের দাম নিয়ে। তো প্রসেসরটি হচ্ছে Core i5 10 জেনারেশন 10400 যে প্রসেসরটি নিয়েছি, সেই প্রসেসরটির দাম হচ্ছে 13,600 টাকা। তারপর আসি মাদারবোর্ড নিয়ে। তো মাদারবোর্ড হিসেবে আমি নিয়েছিলাম Gigabyte H510 যে মডেলটা আছে সেটা, আর সেটার মার্কেট প্রাইস এখন বর্তমানে 8,000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর হচ্ছে আমরা যে র্যামটা নিয়েছিলাম সেই র্যামটা, তো র্যাম হিসেবে আমি নিয়েছিলাম Corsair বা Core যেটা হোক, আমি আসলে মানে পুরো নামটা বলতে পারতেছি না, DDR4 3200 মেগাহার্টজের যে র্যামটা আসছিল 8GB র্যাম, সেটা নিয়েছিলাম। আর যেটা প্রাইস ছিল বর্তমান মার্কেট মূল্য 3100 টাকা থেকে 3300 টাকার মধ্যে আপনার কাছে চাইতে পারে। সো আমি নিয়েছিলাম 3100 টাকা দিয়ে। তারপর আসছে এসএসডি। তো এসএসডি হিসেবে আমি নিয়েছি 256GB, যেটা আমি নিয়েছিলাম 3600 টাকা থেকে প্রায় 3800 টাকার মতো। তারপর আসে মনিটর। তো মনিটর হিসেবে আমি নিয়েছি StarX এর, এটার বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী 4700 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আপনার কাছে রাখতে পারে। তো আমি নিয়েছিলাম 4700 টাকা দিয়ে। তারপর আছে কেচিংটা নিয়ে। তো কেচিং এর ভিতরে ডিফল্ট ভাবে যেই পাওয়ার সাপ্লাইটা আছে সেটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমরা পুরো কেচিংটা কিনেছিলাম 2600 টাকা দিয়ে। সর্বমোট যে প্যাকেজটা আছে সেখান থেকে কিছু টাকা ডিসকাউন্টে আমি নিয়েছিলাম 35,500 টাকার ভিতরে। আশা করছি আপনাদের এই পিসি বিলটি খুবই কাজে আসবে এবং কি পিসি বিলটি যে ইনফরমেশনগুলো টুকিটাকি যাই দিতে পেরেছি সেগুলো আপনাদের খুবই কাজে আসবে। আপনাদের বাজেট যদি 35 থেকে 36,000 টাকার মতো একটা বাজেট থাকে তাহলে এই পিসিটি আপনার জন্য খুবই ভালো হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপে আপনার সমস্যার কথাগুলো লিখে পোস্ট করতে পারেন। ফেসবুক গ্রুপের লিংক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। সি ইউ নেক্সট এপিসোড। আসসালামু আলাইকুম।